দীঘাতে বিকেলের পরে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। আবহাওয়ার ব্যাপক পরিবর্তন, পরপর 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও ঝড়ের পূর্বাভাস দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায়। 15 থেকে 17 মার্চ পরপর কয়েকদিন ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দীঘা সহ পূর্ব মেদিনীপুর। এদিন সকাল থেকেই মেঘলা আকাশে সূর্যের দেখা নেই। এদিন বিকেলের পর ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস অফিসের। শুধু 15 মার্চ বুধবার নয়, আগামী অন্তত দিন তিনেক আবহাওয়া প্রায় একই রকম থাকবে। 24 ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট থেকে পাওয়া যায়, দীঘার শেষ 24 ঘন্টায় আবহাওয়া ছিল সর্বোচ্চ তাপমাত্রা 34.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াস। এদিন অর্থাৎ 15 মার্চ বুধবার দীঘার সর্বোচ্চ তাপমাত্রা 31.5 ডিগ্রি স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। এদিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের সর্বনিম্ন তাপমাত্রা থেকে 1 ডিগ্রি কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 74%। আগামী পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকের শহরের সর্বোচ্চ তাপমাত্রা এদিন 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 22.8 ডিগ্রি সেলসিয়াসে হয়েছে, যা স্বাভাবিক সর্বনিম্ন তাপমাত্রা থেকে 1 ডিগ্রি কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 78%। এদিন বিকেল পর থেকে আগামী কয়েকদিন ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর জেলার শিল্পাঞ্চল শহর হলদিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা 33.1 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 22.2 ডিগ্রি সেলসিয়াস। হলদিয়ার সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা। পূর্ব মেদিনীপুর জেলার কাথি শহরের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা 22.8 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার পরিবর্তনে কাথি শহরের সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে। আগামী 24 ঘন্টায় শহরের সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরের তাপমাত্রা সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 22.1 ডিগ্রি সেলসিয়াস। শেষ 24 ঘন্টায় দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলার আবহাওয়ার পরিবর্তন ঘটল। পূর্ব মেদিনীপুর জেলায় 15 মার্চ থেকে 17 মার্চ পর্যন্ত দীঘা সহ সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।